2. Last 1. 2. প্রোস্টেটের লাস্ট কামটা করে দিই। গঙ্গা ধরে রাখি সবাই। লিভার মতো একটু স্টার্ট যায়, তাছাড়া যায় না, পেটের ভিতরে নিয়ে আসতে ঢুকানো যায় না, যদি ধরে চাপে ধরা প্রোস্টেটটা একদম দোলানোলা হয়ে আরেকবার হ্যাঁ ভিতর বসে এই যে এখানে একদম থুতনি ঢোকা দিতে। বগাসন, বগাসনে শুধুমাত্র পা দুটো এরকম এক জায়গায় থাকে। এই ফুল উঠাই দেবো, উঠাই দিয়ে এইভাবে চেপে ধরবো, এই থুতনি লাগাই দেবো। প্রোস্টেট টু হাঁটুর পরে ভর দিয়ে দাঁড়াবো। ডান হাতে গোছা ধরে আর বুড়ো আঙুলের সাথে পার বুড়ো আঙুল লেগে থাকবে। শ্বাস নিয়ে পিছনে, টু। এতক্ষণ লিভার ফুসফুসিতে চাপ লাগছে, এখন ওইটাকে রিলিজ করার জন্য মাথা ঘুরলে বসে পড়বেন, তাহলে দাঁড়ান দিয়ে পড়ে যাবেন। 1 2। যারা একটা কাজ হয়, যাদের মাথায় ব্যথা আছে তাদের জন্য খুব ভালো ব্যায়াম হয়। আবার যাবো 1 2 2। আজকে যেটা আমি পিছনে যখন যাবো শ্বাস নেব, এটাই খাস নেব। হ্যাঁ 2 পুরোতে। আবার নিঃশ্বাস নিয়ে হাতের সাথে চোখ, হাত কত দূর যাবে চোখ কত দূর। 2 2 2 তো মাথাটা শক্ত করবো না, মাথায় কোনো বল নেই, মাথায় একদম আটতি লাগাই দেবো, এর জন্য খুব ভালো হবে। যাদের ঘাড়ে বেল্ট উঠে গেছে তাদের জন্য খুব ভালো হবে। 1 2 শ্বাসটা নিয়ে 2। হ্যাঁ এবার কপালে হাত, কপালে হাত। এবার 1 2 আবার 2। আজকে পূর্ণতা আসলে যদি শ্বাসটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে একদম ব্যায়ামের আজকে যাবে পূর্ণতা। 1 আজ একটু ভাগ করে দেবো। খুব ভালো ব্যায়াম, যাদের অ্যাজমা আছে তাদের জন্য খুব ভালো ব্যায়াম, যাদের কাশি তাদের জন্য খুব ভালো ব্যায়াম, যাদের কফ জমে যায় তাদের জন্য খুব ভালো ব্যায়াম। 1 2 আবার 1 2
বাম হাত দিয়ে নাভি পরে শ্বাস ছাড়তে ছাড়তে যাবো। 1 সামনে তাকাবো, নট সামনে দেখবো না, একদম সামনে তাকাবো। আমি আরুণ ভাই দেখবো, আরুণ ভাই আমার দেখবে, অপোজিট দেখবে। 2 শ্বাস নিয়ে উঠবো। গোড়ালিতে পাশে লেগে থাকবে। 2 পেটে অগ্নাশয় পছন্দতন্ত্র বীরতন্ত্র গ্যাস সুন্দর কাজ। 1 2 আরো 2বার। 1 2 চোখ সামনে 2 এই যে নাভির পেট শক্ত করা যাবে না, পেটটা যত নরম করা যায় তত আমাদের জন্য ভালো। কেন? এই যে দুই পাশে দুটো বৃহদন্ত্র আছে, প্রোস্টেট, তারপরে আছে আপনার লিভার, কিডনি, সবগুলোর পরে চাপ পড়ে এবং অগ্নাশয়টাকেও শান্ত করে দেয়। শ্বাস ছাড়তে ছাড়তে যাবো। যদি সঠিক ধরা হয় দেখবেন নাভির ওখানে হাতুড়ি পিটা হচ্ছে, কম্পন হচ্ছে, তার মানে আপনার হাত দুটো সঠিক জায়গায় আছে, সঠিকভাবে চাপ দিয়েছেন। 2 ওঠার সময় শ্বাস নেব, ওখানে যে শ্বাস রাখতে যে না পারেন সে উঠে যাবেন যত সময় পারেন, কিন্তু পারলে 15 সেকেন্ড। 2 সব থেকে বিষয়টা আছে বড় বিষয় যে 3টে নাড়ি প্রধান, এরা পিঙ্গলা, সুষুম্না, সেই 3টে নাড়ির উপর প্রচন্ড চাপ আসে, ওরা খুব খুশি হয়। শ্বাস কি বন্ধ রাখবো? কাটি কাটি যাবো যে ওখানে বন্ধ। 2 থেমে যায়। চাপ আসছে, এই জন্য মলদারটা এখন আমরা ঠিক এইভাবে বসে অথবা সিদ্ধাসন অথবা পদ্মাসন অথবা শোকাসন, সব যে কোনো আসনে বসে কি করতে হবে, আমরা পায়খানা করার সময় মলদারটা যেরকম এখন চাপে মলটা কেটে দিয়ে আবার প্রসাদ করব, এরকম করবো, এরকম করবো। জাস্ট ওই একদিন ঠাকুমার দুধ ধরে বইলাম, হ্যাঁ চলবে, কিন্তু শুধু মলদারটা প্রসার হবে, সংকুচিত হবে। মলদারটা মানে মলদারটা টানবো, আমাদের শ্বাস প্রশ্বাস ইজি থাকবে, একদম ইজি। 100 বার গুনবো মনে মনে, 100 বার। এটা যদি করেন তাহলে তার মলদার দিয়ে আর বেলার আসবে না। এটা যদি করেন তার মলদার আর কখনো মানে মাংসটা এপাশ ওপাশ হবে না, ইজি থাকবে। এটা যদি করেন তাহলে তার কিডনির সমস্যার সম্ভাবনা খুবই কম। যদি করা হয় তাহলে তার ফিক্সল হওয়ার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, ঠিক আছে। তো সেই মলদারটা টেনে ছাড়ছে, টানছে ছাড়ছে, টান ছাড়, টানি ছাড়, এবং রক্ত সঞ্চালনটা বেড়ে যায় আর স্কিনটা খুব গরম হয়। এই জন্য সূর্য প্রাণায়াম আর এই ভুজন্ত আর পর্বতাসন করলে তার স্কিন ডিজিজ সেরে যায়। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে দিলাম, শ্বাস নিলাম। দাদা হচ্ছে না। 1 2 1 2 কত ধীরে হচ্ছে কেন? নদীতে ছেড়ে দেবো। 2 1 বলার সাথে
সাথে। টু টু ডাক্তার এটা করলে 1 সপ্তাহের মধ্যে ঠিক আছে। 1 2 1 2 2 1 2 হার্টের ভারসাম্য হার্টের প্রচন্ড থাকে 1 2 1 2 1 1 আমি তো কিছু পাই 2 সাংবাদিক কোনে যাচ্ছেন এই 1 লাস্ট আর ইমান দেন আর মতো না 2 নেমে যায় নেন এবার ওইটা আমি থাক পায়ে গিয়ে ওইটা আমি থাক 2 আবার না না লাইনি 1 2 আবার